এটাই জ্যোতি যারা আমার স্ত্রী, বলো কিছু। গল্প বই পড়ছি এখন আমি। গল্প বইটা পড়ে পড়ে শোনাই। হুম। হ্যাঁ, ফুলগুলি কুড়িয়ে শিখা দ্রুত নিজের ঘরে চলে এলো। ভোরের সময় কার বাড়িতে কে উঠে পড়বে এবং শিখাকে দেখলেই ওদের দিন মাটি হয়ে যাবে। শিখা নিজেরও এখন আর আনন্দ করতে মন চায় না। যাকে ঘিরে এই শব্দগুলি প্রয়োগ করা যেত, সেই যখন নেই তখন আর শব্দগুলোকে আঁকড়ে ধরে তার চায় না। হয়েছে আর এবার? কিছু? আর কিছু এখন আমি পড়বো না তো, আমি ওটা রেখে দিলাম, এসেই পড়বো রাত্রেবেলা, আমি বেরোবো। সাউন্ড আছে +9-এ, হ্যাঁ। কালার প্রোফাইল ডিলগেন, ভিডিও 2.7K, 30 fps, হরাইজন্টাল ব্যালেন্সিং। এই হলো গল্প। এবার দেখা যাক কি এলো আলটিমেটলি। বেরোবে? হ্যাঁ, ঠিক পাঁচটা আছে, পাঁচ। তাহলে ওটা গলার ওটা খোলো, বেরো। আর বাকিটা ছাড়ি কেন, বাকিটা রেকর্ড করি। এটা কি ইয়ে করবে না, অফ করবে না? আমার ছেড়ে দাও না, আমি বলবো। দেখি কি দাঁড়ায় ভিডিওটা। ব্যাগ ট্যাগ খোঁচাচ্ছে, বুদ্ধ মন্দিরে যাবে, এরকম ভাবে শাল পড়া ঢেপা দেখিয়েছে, তোমাকেও করতে হবে, একবার শাল পড়তে হবে। আমরা ইউটিউবে দেখে শিখেছি এরকম করে সাজতে হয়, এবং সেটা আয়োজন রেকর্ডিং করবে। লোকে সেটাও দেখে, আমিও যদি দেই আমারটাও লোকে দেখবে। চাবিটা আমার কাছেই আছে। হ্যাঁ, ওখানে ভিতরে। চাবি হাতে রয়েছে তো সঙ্গে? ওই ব্যাগে আছে। হ্যাঁ, সঙ্গে চাবিটা রাখবে। আলোটা জ্বেলে দাও। আচ্ছা ঠিক আছে, তোমার যা হবি রুচি। নমস্কার।